আপনি কি সূর্যের রিয়েল সাউন্ড কখনো শুনেছেন? হ্যাঁ, আজ আমরা শুনব সূর্যের হৃদস্পন্দন। এটি নাসা দ্বারা প্রকাশ করা হয়েছিল এবং সোলার অ্যান্ড হেলিওস্ফেরিক অবজারভেটরি অর্থাৎ SOHO এবং মিচেলসন ডপলার ইমেজার অর্থাৎ MDI এর ডেটা প্রসেস করে কোসোভিচেভ এটা কিন্তু আমাদের সামনে এনেছেন এবং এর মাধ্যমে বিজ্ঞানীরা সৌরঝড় এবং করোনাল মাস ইজেকশন সম্পর্কে সম্যক ধারণা পেয়েছেন। চলুন শুনে নিই সেই শব্দ।